আসসালামু আলাইকুম। আমি রাবেয়া সুলতানা বলছি বগুড়া থেকে। ভিলেজ লাইফ উইথ রাবেয়া চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। সকালবেলা জানালা খুলতেই মাশাআল্লাহ খুব সুন্দর বাতাস অনুভব করলাম। তারপর চলে আসলাম পশ্চিম দিগন্তে। তো গতকাল আমরা দুজনে মিলে বাগানের এক পাশ পরিষ্কার করেছি, আর আজকে একটা চাচা আসছেন, ওনার ঘাসের খুব প্রয়োজন, আর আমাদেরকেও জমির আগাছা পরিষ্কার করতে হবে। তো দুজনেরই উপকার হচ্ছে। তো তারপরে চলে আসলাম আমার বাগানের ফুলগুলো দেখতে। মাশাআল্লাহ, গাছগুলোর বীজ থেকে কিউট কিউট বেবি হয়েছে। বেবিগুলোকে দেখতে খুব ভালো লাগতেছিল। আমি তো মহা খুশি, বাগানটা ফুলে ফুলে ভরে যাবে আমার। শিশির ভেজা ঘাস দেখে দাদির কথা মনে পড়ে গেল। আমার দাদি সবসময় বলতেন, সকাল সকাল ঘুম থেকে উঠে শিশির ভেজা ঘাসের উপর খালি পায়ে হাঁটতে। তখন হয়তো বা দুষ্টুমির ছলে কখনো শুনতাম, আবার কখনো শুনতাম না। আজ দাদি নেই, কিন্তু দাদির কথাগুলো আমার কাছে আজও স্মৃতি হয়ে রয়ে গেছে। দাদি, তুমি আজ নেই, কিন্তু তোমার কথাগুলো আমাকে সেই কাজগুলো করতে বারবার তাড়া দেয়। তো যাই হোক, দাদির কথাগুলো বলতে বলতে খুব ইমোশনাল হয়ে পড়েছি। আপনারা সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করেন, আমিন। তো এর মধ্যে আমি কিন্তু পটলের পাতলা আবরণটা ছাড়িয়ে নিয়েছি। সবগুলো পটলকে আমি এভাবে কেটে নিব, আর আলুটাও কিউব করে কেটে নিব। আর যে পটলের ভিতরে বিচিটা বড় মনে হবে, সেই বিচিগুলোকে এভাবে ফেলে দিতে হবে। আজকে আমি যে রান্নাটা করতেছি, এই রান্নাটা আজ থেকে 1 যুগেরও বেশি সময় আগে আমি একবার করেছিলাম, আর আপনাদের ভাইয়ার খুব প্রশংসা পেয়েছিলাম। তো এই রান্নাটা আমি শিখেছিলাম একটা ম্যাগাজিন পড়ে। সেখানে রেসিপি আকারে দেওয়া ছিল সুন্দরভাবে। তো তখন আমি খাসির মাংস দিয়ে রান্না করেছিলাম, আর আজকে আমি গরুর মাংস দিয়ে রান্না করব। তো এর সঙ্গে আমি কাঁচামরিচও নিয়ে নিচ্ছি। কাঁচামরিচের আগাটা আমি একটু কেটে নিচ্ছি, যাতে তেলের মধ্যে ভাজলে চটকে না আসে। তো পেঁয়াজটাও আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি, আর সবগুলোকে এখন আমি তেলের মধ্যে দিয়ে একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আসলে ওই সময় তো সবার হাতে হাতে টাচ ফোন ছিল না, বা বাংলাদেশে তখন ইউটিউব ছিল কি না তাও আমার জানা নেই। ইউটিউব তো 2005 সালে বাংলার জাভেদ করিম প্রতিষ্ঠা করেছেন। তবে আমার জানা নেই প্রায় 14 বছর আগে বাংলাদেশে কেউ ইউটিউবিং করছিলেন কিনা। আলু, পটল, কাঁচামরিচ, পেঁয়াজ আমার ভাজা হয়ে গিয়েছে। তো আলু আর পটলকে আমি একটা বাটিতে আলাদা করে নিচ্ছি, আর কাঁচামরিচগুলো আমি ব্লেন্ডারে তুলে নিব ব্লেন্ড করার জন্য। আর এদিকে পেঁয়াজ ভাজার মধ্যে আমি আদা, জিরা, রসুন বাটা দিয়ে নিচ্ছি। তো এগুলোকে আমি একটু কিছুক্ষণ ধরে ভেজে নিব। তার মধ্যে একটু লবণ দিয়ে, আমি হলুদটা দিতে ভুলে গিয়েছি, পরে দিয়ে নিয়েছি। আর সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে নিয়েছি। আর একটু মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে গরম পানি দিয়ে নিচ্ছি আমি। আর এখন আমি এর মধ্যে ব্লেন্ড করা কাঁচামরিচগুলোও দিয়ে নিচ্ছি। তো এই কাঁচামরিচটা আরও একটু আগে দেওয়া লাগতো, কিন্তু আমার এখানে বিদ্যুৎ চলে গিয়েছিল বলে একটু দেরি হয়ে গেল। আরও আগে দিতে পারলে বেশি ভালো হতো। তো এখন আমি এগুলোকে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব, আর ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এই সময় আমি চুলার আঁচটাকে কিন্তু একটু কমিয়ে দিয়েছি। তো আস্তে জালে মাংসটাকে কষালে সে মাংসটা খেতে খুব বেশি টেস্টি হয়। আর এই যে দেখুন, তেলটা উপরে উঠে আসছে, আর অনেক সুন্দর কালার হয়েছে। তো এখন আমি এটাকে নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে আগের থেকে ভেজে রাখা পটল আলুটা দিয়ে নিব। তো এটা দেওয়ার পরেও আর একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব।
একটু ঢাকনা দিয়ে ঢেকেও রাখবো যাতে সুন্দরভাবে কষানো হয়। তো এই সময় কিন্তু বেশিক্ষণ ধরে ঢেকে রাখা যাবে না, আর নিচে কখনো লাগানো যাবে না। খুব সুন্দরভাবে কষাতে হবে যেন পুড়ে না যায়। এই যে দেখুন, এই রকম সুন্দর একটি কালার আসার পর আমি এর মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি। তো এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম, আর চুলার আঁচটাকে একটু বড় করেও দিলাম। তো ভাবতেছি এখানে বসে না থেকে একটু চুলাটা পরিষ্কার করে নিই, ঘরের কাজ তো সব পড়ে আছে। তো চুলাটাকে পরিষ্কার করে আমি চলে গেলাম বিছানায়। তো বিছানার চাদরগুলো আজকে উঠাতে হবে, অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে। তো এগুলোকে উঠিয়ে আবার একটা চাদর বিছাতে হবে। তো ওইদিকে আমার রান্নাটা হচ্ছে, আর এই সময়টায় আসলে কিছু কাজ করা যায়, তাই ভাবলাম একটু বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানাটা গোছাতে থাকি, আর আপনাদের কাছে পুরনো সেই রিকোয়েস্ট আবারও করতে থাকি। জানি না এখন পর্যন্ত আমার আপুরা আমার ভিডিওটি দেখছেন কিনা, আর যদি দেখে থাকেন একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশেই থাকবেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটির ভালো ও মন্দ দিক জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। তো এদিকে আমি একটু ঝোল টেস্ট করে দেখলাম যে ঝাল লবণ ঠিক আছে কিনা। মাশাআল্লাহ সব কিছু ঠিকঠাক আছে। তো আমি একটু এখন বাগার দিয়ে নিলাম। এই তো তরকারিটার ফাইনাল লুক। তো এখন বাটিতে বেড়ে নিচ্ছি, ওদেরকে খেতে দিব। অনেক বেশি লেট করে ফেলেছি রান্নাটা করতে করতে। খুব বেশি প্রশংসা পেতে চাইলে আগে ভাগে ওদেরকে খাবারটা খেতে দেই, অনেকটাই তো লেট হয়ে গিয়েছে। তবে এটাও ঠিক, ক্ষুধা পেটে অনেক বেশি ভালো লাগবে, প্রশংসাটা বেশি পাবো একটু লেট করে খেতে দিলে। অফ ক্যামেরায় আমি পটল ভাজিটা করে নিয়েছি, আর কাঁঠালের তরকারিটা আমার গত দিনের ছিল। তো এগুলো দিয়ে ইনশাল্লাহ আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আমার প্রিয় আপু ভাইয়ারা যারা পটলের তরকারি খেতে পছন্দ করেন না, তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, বিশ্বাস রাখতে পারেন অনেক বেশি সুস্বাদু লাগবে। এক প্লেট ভাত চেটে পুটে খেয়ে নেবেন, বুঝতেই পারবেন না এভাবে রান্না করে খেলে। তো ছেলে মেয়ের কাছেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে, আর আপনাদের ভাইয়াও তো খুব মজা করে চেটেপুটে খেয়ে নিয়েছেন। আর 14 বছর আগে যে প্রশংসা পেয়েছিলাম, আজকে আবারও সে একই রকম প্রশংসা পেলাম। যখন আমি সংসার জীবনে পা রেখেছি তখন আমি রান্নার কোনো কাজই পারতাম না, আমি কোনো রান্না বান্নাই করতে পারতাম না। শ্বশুরবাড়িতে যখন ছিলাম শাশুড়ি মাই রান্না করে খাওয়াতেন, আমাকে কোনো সময় কাজের কথাও বলতেন না। আমি শুধু পড়াশোনা করতাম, কলেজে যেতাম, এটুকুই। তো যখন আপনাদের ভাইয়ার সঙ্গে শহরে থাকতাম ভাড়া বাসায়, তখন তো ঠিকই রান্না করতেই হবে। তো আমার রান্নার হাতে ঘড়িটা আপনাদের ভাইয়ার কাছ থেকেই পাওয়া। ও কিন্তু মজার মজার রান্না করতে পারে, আগে কিন্তু করে খাওয়াতো, এখন কিন্তু মোটেও করে না। ওই যে শীর্ষ তৈরি করে ফেলেছেন, এখন আর গুরু কোনো কাজ করেন না। তো উনি আমাকে সকল রান্না শিখিয়েছেন, আর মাঝে মাঝে আমি একটু পত্রিকা দেখতাম, টিভি চ্যানেলে দেখতাম কিভাবে রান্না শেখা যায় মজার মজার। তো সেগুলো থেকে আসলে রান্নাটা আমার শেখা। হতাশার দিন শেষ, আর এখন আমার ছোট্ট আপুরা সংসার জীবনে পা রেখে কোনো হতাশায় ভুগছেন না। ইউটিউবে সার্চ দিলেই কত সুন্দরভাবে সকল রান্নার ডিটেলস পেয়ে যাচ্ছেন, আর সেই অনুপাতে সুন্দরভাবে রান্নাও করতে পারতেছেন। জীবনটা এখন অনেক সহজ হয়ে গিয়েছে, তাই না? বেশ কয়েকদিন যাবৎ বাগান নিয়ে ব্যস্ত থাকায় আপনাদের সাথে ঘরের কাজকর্মগুলো শেয়ারই করতে পারি না, তাই ভাবলাম আজ একটু আপনাদের সাথে ঘরের কাজকর্মগুলো শেয়ার করে নিই। এই যে দেখুন টেবিলের কি দুরবস্থা, এটাকে এখন আমার সুঅবস্থায় আনতে হবে। আপুদের কাছে আমি আগেই সরি বলে নিচ্ছি, আজ আমার ভিডিওতে প্রচুর নয়েজ আসছে, কেননা কুরবানির খাসিটা খুব ডাকাডাকি করতেছে। তো এই তো আমার টেবিলটা গুছিয়ে নেওয়া শেষ। ঘরটাকে ঝাড়ু দিয়ে বাইরে থেকে টবগুলোকে নিয়ে আসবো। ইনডোর প্লান্টগুলোকে বাইরে রেখেছি একটু সতেজ করার জন্য।
গতকাল আমার একটি ইনডোর প্লান্ট মারা গিয়েছে, তো সেখানে আমি একটি পাতাবাহারের গাছ লাগিয়ে নিয়েছি। আপনারা কত ভিডিওতে দেখে নিয়েছেন। তো সেজন্য একটু বাইরে রেখেছিলাম, যদি বাইরে থেকে একটু রৌদ্র বাতাস পেয়ে গাছগুলো সতেজ থাকে। তো এখন একটু বাগানে আসছি, সকাল থেকে তো আসতে পারিনি। সকালবেলা যে চাচাটা ঘাস তুলে নিয়ে গেলেন, তারপরে জমির অবস্থা কি সেটা একটু দেখতে এসেছি। মাশাআল্লাহ, এত সুন্দর আকাশ দেখিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।